free to like, comment and subscribe. Thank you. আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আজকে আমার এই ল্যাপটপ প্যাকিংয়ের গন্তব্যস্থান হচ্ছে বসুন্ধরা সিটি। আমার এই ল্যাপটপের কিছু একটা অসুখ করেছে বোধহয়, তো ওকে একটু ডাক্তার দেখাতে হবে, ল্যাপটপের ডক্টর। তো এই ডাক্তার দেখানোর জন্যই ওকে একটু গোছগাছ করে নিয়ে যাচ্ছি বসুন্ধরা সিটিতে। বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, এর জন্য একটা ছাতা নিয়ে নিয়েছি এবং ল্যাপটপে যাতে পানি না লাগে সেই জন্য ল্যাপটপটাকে একটা পলিথিনে মুড়িয়ে নিয়েছি। আর এই যে কোভিড-19 সিচুয়েশন চলতেছে সেই সময় তো একটু সাথে স্যানিটাইজার থাকা অবশ্যই জরুরি। তো আমার গোছগাছ শেষ, আমি এখন একটা সিএনজি ঠিক করে চলে যাচ্ছি বসুন্ধরা সিটিতে। তো এখানে একটা অদ্ভুত ব্যাপার লক্ষ্য করলাম, বসুন্ধরা সিটিতে এসে দেখলাম যে আমি এত ঝড় ঝাপটা বৃষ্টির মধ্যে বের হলাম, বাসা থেকে আসলাম, কিন্তু বসুন্ধরার এখানে কোনো বৃষ্টিই নেই, একদম শুকনো। মানে আল্লাহ তাআলার মানে কি অশেষ সৃষ্টি, তাই না? যে একই শহরে কিছুটা দূরত্বে একটা জায়গায় প্রচণ্ড বৃষ্টি হচ্ছে আর একটা জায়গায় বৃষ্টি কোনো ছিটে ফোটাও নেই। তো এই হচ্ছে বসুন্ধরা সিটি শপিং মল। তো এটাতে চলে যাব আমি আমার ল্যাপটপটাকে একটু ডাক্তার দেখানোর জন্য। আর একটা মজার ব্যাপার হচ্ছে, এই বসুন্ধরা সিটিতে লাস্ট বোধহয় গত বছর এসেছিলাম 2019 সালে, তারপরে এই 2020 সালে এই করোনা সিচুয়েশনের মধ্যে। অ্যান্ড আমি এখানে অ্যাকচুয়ালি একাই এসেছি, কিন্তু আসার পথে রাস্তায় আমার এক মামার সাথে কথা হয়। এবং ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে, এই মামার সাথে প্রায় 10 বছর পর আমার দেখা। আমরা যখন দুজনেই এসএসসি দিয়েছিলাম, অ্যাকচুয়ালি মামা আমার থেকে বয়সে কিছুটা ছোট, তো দুজনে যখন এসএসসি দিয়েছিলাম তখন দেশের বাড়িতে যে এসএসসি পর যে অবকাশ থাকে, তখন নানু বাসায় বেড়াতে যাওয়ার পরে তখন এই মামার সাথে আমার দেখা হয় ওখানে। তারপর এই 10 বছর পরে এখানে দেখা। দুজনেই কিন্তু আমরা ঢাকাতে থাকি, কিন্তু এতটা ব্যস্ততা, যান্ত্রিক শহর, যে যার যার কাজে ব্যস্ত থাকা, দেখা হয় না ওইভাবে। তো আম্মুর এই খালাতো ভাই মানে আমার মামা, সাগর মামা, অ্যাকচুয়ালি যখন জানতে পারলেন যে আমি এখানে ল্যাপটপটা একটু ঠিক করাবো এবং মাইক্রোফোন কিনবো, তো উনি আম্মুর কাছ থেকে শুনে আমাকে একটু হেল্পের জন্য এগিয়ে আসলেন যে ভুলভাল যদি কিনে ফেলি, কারণ সচরাচর দেখা যায় আমি এভাবে বের হই না একা একা কিছু কেনার জন্য, কারণ আমার খুব কনফিউশন কাজ করে যে দাম কত হতে পারে, যদি বেশি দাম নিয়ে ফেলে বা ভুল জিনিস দিয়ে দেয়, প্রোডাক্টটা যদি ভালো না হয়। তো মামা এখানে চলে এসেছেন আমাকে হেল্প করার জন্য। মামাকে নিয়ে অ্যাকচুয়ালি আমরা একটা ল্যাপটপ ঠিক করানোর দোকানে এসেছি। অ্যান্ড মামা যথেষ্ট বিজি, তিনি পাশাপাশি শুধু জবই না, স্টাডি এক্সেট্রা আরও অনেক কিছুই করেন, সব কিছু নিয়ে বিজি থাকে। সব কিছুর মধ্যে ব্যস্ততা কাটিয়ে একটু সময় বের করে এসেছেন আমাকে একটু হেল্প করার জন্য। সো বারবার তার ফোন আসছে তার অফিস থেকে। তো অ্যাকচুয়ালি এই ল্যাপটপের দোকানে অ্যাকচুয়ালি আমার ল্যাপটপ কিছুদিন আগে বুঝলাম না কী যেন একটা হলো, আপনার ওয়াইফাই ড্রাইভটা পুরো নাই হয়ে গেল, মনে হলো যেন কোথায় পালিয়ে গেল ল্যাপটপ থেকে। তো সেই জিনিসটা ঠিক করতে নিয়ে এসেছি। তো ঠিক করতে নিয়ে আসার পরে আমার ল্যাপটপ হচ্ছে উইন্ডোজ 8.1, তো এটা একটু স্লো হয়ে গিয়েছে, তো এই জন্য ভাবলাম যে ঠিক করতেই যেহেতু এসেছি একবারে উইন্ডোজ 10 আপ দিয়ে নিয়ে যাব। তো এই কারণে মামা অ্যাকচুয়ালি কথা বলে দিচ্ছেন কী কী আপ দিতে হবে, কী করতে হবে না করতে হবে। তো ওটা ওই দোকানে রেখে আমরা দুজন চলে এসেছি একটু হালকা নাস্তা পানি খেতে, কারণ এখন প্রায় বিকেল 5টার মতো বেজে গিয়েছে। তো দুজনে একটু চা কফি খেতে এসেছি আপনার বসুন্ধরার ফুড কোর্টের কর্নারে। কিন্তু খুব সুন্দর সুন্দর বসার জায়গা রয়েছে, বাইরে থেকে ভিউটাও দেখা যায়। আর এই পাশটাতে অ্যাকচুয়ালি এসি চলে, যার কারণে একটা কেমন ফসফস সাউন্ড হচ্ছে। মোবাইলের ভিতরে একটু বেশি বোঝা যাচ্ছে, কিন্তু বাস্তব অতটা না। ওই রকমই চামচটা। হাজবেন্ডকে একটা মেসেজ দিয়ে দাও তুমি। এখানে জুসটা অ্যাকচুয়ালি মামার জন্য, কিন্তু আমি এরকম বেকুবের মতো কেন তাকাইছি আল্লাহ মাবুদ জানেন। সো কিছু হালকা নাস্তা পানি খাওয়ার পর আমাদের আবার যাত্রা শুরু মাইক্রোফোন কেনার। সো অনেকগুলো দোকান দেখার পর আমরা এই দোকানটাতে এসেছি। এই দোকানে এসে আমরা আমাদের অ্যাকচুয়ালি দাম অনুযায়ী মাইক্রোফোনটা পেয়েছি। অন্যান্য দোকানে একটু 200-400 এরকম বেশি চাচ্ছিল, কারণ এক এক দোকান অ্যাকচুয়ালি এক এক রকম দাম চাচ্ছিল। কেউ বলছে তার দোকানেরটা আসল, কেউ বলছে তার দোকান আসলও আছে নকলও আছে। সো বোঝা খুবই মুশকিল যে কোন মাইক্রোফোনটা অ্যাকচুয়ালি ভালো। তো আমরা বয়া MM1-এর
এই মাইক্রোফোনটা এই দোকান থেকে পেয়েছি, আমাদের দামের সাথে বনিবনা হয়েছে। এটা কি খোলা যায়? খুলে দেখানো যাবে? হ্যালো, হ্যাঁ জেনুইনটা এই স্টিকার করতে হ্যাঁ যেগুলো জেনুইন সেগুলোতে এই স্টিকার করতে। আমার এটা কি মোবাইলে সেট করার জন্য কোনো স্ট্যান্ডার্ড প্রয়োজন হবে? আর দিছো স্ট্যান্ডার্ড প্রয়োজন হয় দেখেনি টেলিভিশনের একটা ইয়ে ছাড়া নেই, ওই যে কি কয় ওই যে গোপরো এখানে কেবল আবার ভাগ করা আছে ক্যামেরার কোনটা মোবাইলের কোনটা। এটা হলো স্মার্টফোন, এই অংশটা স্মার্টফোনে যাবে আর এটা হলো আপনার মাইক্রোফোন, ঠিক আছে ফোনে যাবে আর কি এই সাইডটা মাইক্রোফোন, আর এটা হলো ক্যামেরা। উদানজির একটা ইয়ে আছে জি এইটা সামনে নেই নেই এটা তো সেট করার জন্য না? আপনি তো এটা ফোনে ইউজ করবেন না ক্যামেরা? আমি ফোনে ইউজ করব। ফোনে ইউজ করলে আপনি তো ওই যে যেখানে মাইক্রোফোন লাগানো যায় ওই হেডটা তো আপনি নিচ্ছেন, তো এটা এখানে কনভার্ট করলে আপনি ওইটা ওখানে অপশনটা পেয়ে যাবেন। আমি লাগাই দেবো এখানে কনভার্ট করবেন না, তখন আপনার ওইখানে অপশনটা আছে হর্ষের মতো আছে, ওখানে গিয়ে ইয়ে করে নিতে পারবেন, সেটা করে নিতে পারবেন। এটা কিন্তু অনেক টুল করে সফট, আমার দিকে মনে হচ্ছে এটা মাথাটা কি ঘুরায়, ক্যামেরার জন্য ইউজ করব। তো এটার সাথে স্ট্যান্ড কি আপনাদের নিচের দোকান থেকে নিতে হবে আমাকে? হ্যাঁ আপনি এখান থেকে আমি নিচের দিকে গিয়ে নিয়ে নেবেন। হ্যাঁ ওকে, থ্যাংক ইউ। তো আমরা এখন হচ্ছে আমরা এই দোকানে এই দোকানে একটা মজার জিনিস হচ্ছে, মানে ছোটবেলায় বা স্কুল লাইফে দেখেছি, টিচার পড়া জিজ্ঞেস করলে যখন আমি পড়া বলতাম পাশ থেকে অন্য কেউ আবার পড়া বলে দেওয়ার চেষ্টা করতো। তো এই দোকানের এই ভাইটা না কাইন্ড অফ আমি বলতেছি তারপরে সে পাশ থেকে বলে দেওয়ার চেষ্টা করতেছে। আপনারা এখন যে ভয়েসটা শুনতে পাচ্ছেন আমার, এটা বয়া MM1 ইউজ করার কারণে হয়েছে। একটু আগে আমি বয়া MM1 ইউজ করি নাই, তো একটু হয়তো তফাৎটা পেয়েছেন যে স্পিক মাইকটা ইউজ করার কারণে আমার ভয়েসটা কেমন এসেছে এবং মাইক ছাড়া আমার ভয়েসটা কেমন এসেছে। আর এই মাইকটা অ্যাকচুয়ালি আমি হাত দিয়ে এখানে ধরে রেখেছি, তো এটা হাত দিয়ে ধরে রাখাটা ভেজাল। তো এটার সাথে একটা ক্লাম নিতে হবে, সেই ক্লামটা নেওয়ার জন্য আমাকে নিচতলা একটা দোকানে যেতে হবে। ক্লামটা নিলে তখন আমি মোবাইলের সাথে ইজিলি এভাবে, সাপোজ ধরুন এটা আমার এই যে ফোনে আমি এরকম ক্লামটা এখানে এরকম থাকবে, তখন আমি ইজিলি মাইক লাগিয়ে এভাবে ভিডিও করতে পারবো। কিন্তু ক্লামটা না থাকলে আমাকে মাইকটা এই যেভাবে হাত দিয়ে ধরে থাকতে হবে। সো এটা নিশ্চয়ই ভালো দেখা যাবে না, এই জন্য ক্লামটা নিতে হবে। এই মাইক্রোফোনটা লাগানোর জন্য, সংযোগ দেওয়ার জন্য আমাকে এই মোবাইল মাউন্টটা নিতে হবে। এটাতে আমি খুব ইজিলি এই স্পিকারটা এখানে সংযোগ দিব এখানটাতে, এবং এখানে ফোনটা সেট হবে। সাপোজ ধরুন এটা আমার মোবাইল, এটা এখানে এভাবে সংযোগ দিতে হবে। সেটার জন্য এখান থেকে ইজিলি এটাকে জায়গাটাকে ছোট বড় করা যাবে। কলম দিয়ে যান, এভাবে থাকবে, আমি ইজিলি এভাবে ধরে করতে পারবো। আর এখানে আমার হচ্ছে স্পিকারটা থাকবে, আপনার মাইক্রোফোনটা। তো তখন ওই স্পিকারটা যেমন এখন মাইক্রোফোনটা এই যে আমাকে হাত দিয়ে ধরে রাখতে হচ্ছে, এভাবে হাত দিয়ে ধরে আর এক হাত দিয়ে ক্যামেরা ধরতে হচ্ছে, তখন এই কষ্টটা করতে হবে না। তখন আমার ইজিলি এইভাবে হাতের সাথে থাকবে এবং খুব ইজিলি আমি যখন ভিডিওটা করতে পারবো। তো এখানে 3,500 টাকা আছে। আমি এই মাইক্রোফোনটা আর এটার সাথে যে মাউন্ট মোবাইলটা আছে এটার জন্য পে করছি। তো মার্কেটে যেহেতু এসেছি, তো আমরা একটু দেখছি যে যদি ক্যামেরা নিই ফিউচারে, তাহলে কোন ধরনের ক্যামেরা নিলে ভালো হবে। তো বিভিন্ন ধরনের ডিভাইস আমরা চেক করছি। একটু ভালো করে দেখান। মডেল নাম্বারটা ZB1 ঠিক আছে মেনশন করা মানে এখানে মডেলটা হলো এখানে একটা ইন্টারেস্টিং ব্যাপার আছে, এই যে ভাইয়াটা বসে আছেন, এনার কাছে আমি অনেক কৃতজ্ঞ, কারণ ওনার কারণে আমার এই বসুন্ধরা সিটিতে এই ল্যাপটপে 2বার যাওয়া লেগেছেন।
উনি হয়তো খুব যত্ন সহকারে কাজ করেছিলেন, কিন্তু উনি অ্যাকচুয়ালি যে কাজটা করেছিলেন সেটা কমপ্লিট হয়নি। তো আমাকে পরে বাসায় যখন আমি ল্যাপটপটা নিয়ে এসেছিলাম, তো ল্যাপটপে অনেক প্রবলেম হয়েছিল। আমি ল্যাপটপ ওপেন করার পর আমি কোনো ওয়েবসাইটে ঢুকতে পারছিলাম না, ফেসবুক ঢুকতে পারছিলাম না, গুগল ইউজ করতে পারছিলাম না, মেল ইউজ করতে পারছিলাম না। সব জায়গায় শুধু নট সিকিউর লেখা আসছিল। মানে এতটাই প্রাইভেসি চলে এসেছিলো, বোধহয় আমার বাসায় কখন আব্বু আম্মু আমাকে এতটা প্রাইভেসি দেয়নি যতটা আমার ল্যাপটপে প্রাইভেসি চলে এসেছিলো। আমি কোনো সাইটেই ঢুকতে পারছিলাম না। তো পরবর্তীতে আমাকে ল্যাপটপ নিয়ে এই জন্য আবার আসতে হয়েছে। এবং এই যে রেড কালার টি শার্ট পরে যে ভদ্রলোককে দেখতে পাচ্ছেন, পরবর্তীতে এই ভাইয়াটা আমার ল্যাপটপটা খুব সুন্দর করে গুছিয়ে ঠিক করে দিয়েছিলেন। এবং এই যে ভদ্রলোক পরা ব্যক্তি আছেন টুপি পরা, আমার মহরমের একটা ভিডিও দিয়েছি, তো ওইখানে যেই সূরা ফাতিহা তেলাওয়াত করেছেন এই ভাইয়াটাই হচ্ছেন তিনি। এবার আমার চলে যাওয়ার পালা চলে এসেছে, ল্যাপটপ ঠিক। সো ল্যাপটপটাকে আমাকে আবার পলিথিনে মুড়িয়ে দেওয়া হলো যাতে রাস্তায় বৃষ্টিতে ভিজে না যায়। এবং এবার বসুন্ধরা সিটির এখানে বৃষ্টি হচ্ছে। তো অনেকদিন পর বসুন্ধরা সিটিতে এসে একটা জিনিস লক্ষ্য করলাম যে কোভিড-19 কারণে এখানে কিন্তু অনেক ভিড় কম। আর আগে এটা ডেকোরেশনটা আমার কাছে খুব ভালো লাগতো, কিন্তু এখন কিছু কিছু জিনিস চেঞ্জ এসেছে, বিশেষ করে ফুড কোর্ট, গেম জোন এগুলাতে। তো এখন আর অতটা ভালো লাগে না, আগে পরিবেশটাই অন্যরকম ছিল। তো আমি চলে যাচ্ছি, অ্যান্ড আমার কাঁধে কিন্তু দেখবে বিশাল বড় একটা ব্যাগ, কিন্তু আমার ব্যাগটা কিন্তু এখন ফাঁকা। অ্যাকচুয়ালি মামারা হয় অন্যরকম, সাদিকের মামা বলে দুইটা মা মা মা। তো এতদিন পরেও দেখা, কিন্তু তার কেয়ারিং কিন্তু কোনো অংশে কমেনি। আমার কাঁধে ব্যথা হবে দেখে সে পুরো ল্যাপটপটাই সারাক্ষণ তার সাথে বয়ে বেরিয়েছেন। তো চা পাগল মানুষ আমি, তো এক কাপ চা না খেয়ে গেলে কি হয়, তো এক কাপ মালাই চা মামা ট্রিট দিলেন আমাকে। দেন আমি সিএনজি ঠিক করার পর মামা অবশেষে তার কাঁধ থেকে ল্যাপটপের ব্যাগটি নামিয়ে মুক্ত হলেন। এবং আমি বাসায় চলে যাচ্ছি সিএনজি ঠিক করে, এবং মামা আমার বাসায় চলে যাচ্ছেন। প্রতিটা দিনই আমাদের নতুন কিছু শেখায়। আজকের দিনটা অনেক কিছু শিখলাম এই ইলেকট্রিক জিনিসপত্র নিয়ে। তো চলে যাচ্ছি বাসায়। সবাই ভালো থাকবেন, নিজেদের যত্ন নেবেন। আল্লাহ তাআলা সবার উপর রহমত বর্ষণ করুন। আল্লাহ হাফেজ।